আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা এখন আছি উত্তরবঙ্গের উত্তরের জেলা বগুড়া জেলার মমইন থেকে। এখন যে স্ক্রিনের দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন, যদি আপনি হেলিকপ্টার ভ্রমণ সম্পর্কে জানতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এদের হেলিকপ্টারে চড়ার ফুল প্যাকেজ 16,000 টাকা। আবার যদি আপনার 16,000 টাকা নাও থাকে, আপনি 4,000 টাকাও তাদের প্যাকেজে জয়েন করতে পারবেন। আমাদের সাথেই থাকুন আর মোমোইনের হেলিকপ্টারটি কত মিনিটে আকাশে উড়ে সেই দৃশ্যটাই দেখুন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন যাদের হেলিকপ্টারে ভ্রমণ করার ইচ্ছা আছে, ফ্যামিলি সহ বা সিঙ্গেলভাবে। ভালো থাকবেন সবাই আর পেজটি ফলো রাখবেন, সাথেই থাকুন আমাদের। পাহাড়